ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস, আমি সুজয়, তোমাদের ট্রাভেল ব্লগার। আজকের নতুন ডেস্টিনেশন হলো এয়ারক্রাফট মিউজিয়াম কলকাতা। কলকাতা নিউটাউনের বুকে একটি নতুন এয়ারক্রাফট মিউজিয়াম হয়েছে। সেই মিউজিয়ামে কিন্তু একটি সত্যিকারে প্লেন দাঁড়িয়ে আছে। যে প্লেনটা তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ, এই প্লেনটা এখন বর্তমানে এখানে রাখা আছে দর্শক সাধারণদের জন্য, যারা প্লেনটাকে দেখতে পারে। তো ফ্রেন্ডস, আমি তোমাদের জন্য পুরো এয়ারফিল্ডটাকে ঘুরে দেখাবো, প্লেনটাকে ঘুরে দেখাচ্ছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যাবতীয় ইনফরমেশন থাকছে ভিডিওর মধ্যে। কলকাতার বুকে সর্বপ্রথম এয়ারক্রাফট মিউজিয়াম। এখানে দাঁড়িয়ে আছে ভারতীয় নৌবাহিনীতে দীর্ঘ 3 দশকের বেশি সেবা প্রদানকারী লং রেঞ্জ ম্যারিটাইম রিকনসেন্স অ্যান্টি-সাবমেরিন এয়ারক্রাফট TU-142M। তো ফ্রেন্ডস, এখন আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের সেই এয়ারক্রাফট মিউজিয়ামে আছি। তো সেই এয়ারক্রাফট মিউজিয়ামের যে মূল আকর্ষণ সেই প্লেনটির কাছাকাছি আমি এগিয়ে যাচ্ছি। তো আমার সঙ্গে দেখতে থাকো। তো ফ্রেন্ডস, চলো এই অদ্ভুত ইঞ্জিনিয়ারিং শিল্পের নিদর্শন সম্পর্কে কিছু অজানা রোমহর্ষক তথ্য জেনে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, এখন আমি বসে আছি এয়ারক্রাফট মিউজিয়ামের গ্রাউন্ডের মধ্যে। আমার সামনে সেই এয়ারক্রাফট তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে আমাদের যেতে হবে। আর এখানে ঠিকানাটা একটু বলে দিই, তোমরা এখানে আসবে কি করে। পাশেই বিশ্ব বাংলা গেট। তোমরা শিয়ালদা থেকে কিংবা বিধাননগর থেকে সরাসরি চলে আসতে পারো বিশ্ব বাংলা গেট, এবং সেই বিশ্ব বাংলা গেট থেকে কয়েক মিনিটের হাঁটা পথে তোমরা চলে আসতে পারো এই এয়ারক্রাফট মিউজিয়ামে। তো আরেকভাবে আসা যেতে পারে, তোমরা চাইলে করুণাময়ী থেকে সরাসরি বাসে করে নিউটাউন থানার সামনে নামবে, অর্থাৎ নিউটাউন পুলিশ স্টেশনের সামনে নামবে। নেমে 30 টাকার বিনিময়ে কাউন্টারতে টিকিট কেটে তোমরা চলে আসতে পারো এই এয়ারক্রাফট মিউজিয়াম। যে প্লেনটা তোমরা দেখছো এটা কিন্তু অরিজিনাল, এটা কোনো রেপ্লিকা নয়। তো চলো বন্ধুরা, প্লেনটাকে একটু দেখা যাক। দীর্ঘ 29 বছর ভারতীয় নৌবাহিনীতে নিজের সেবা প্রদান করে 2017 সালে এই বিমানকে রিটায়ার করা হয়। TU-142 এয়ারক্রাফট ভারতীয় নৌবাহিনীতে পোশাকি নাম অ্যালবাটোস। ন্যাটো একে বিয়ার নামে ডাকে। যদিও এর জন্মবৃত্তান্তর দিকে আমরা নজর দিই, তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে সেই 1963-তে। ফেব্রুয়ারি 1963 তৎকালীন সোভিয়েত সরকার অনুভব করে যে তাদের একটি বিশেষ ধরনের বিমানের প্রয়োজন। ডেভেলপ এয়ারোস্পেসকে তারা নির্দেশ দেয় এমন একটি প্লেন তৈরি করবার জন্য যার মধ্যে সার্চ, টার্গেটিং সিস্টেম অ্যান্ড অ্যান্টি-সাবমেরিন ওয়ারফেয়ার ক্যাপাবিলিটিস থাকতে হবে। তৈরি হলো TU-142M, যা সোভিয়েত নেভিতে কমিশন হয় ডিসেম্বর 1972-এ। এরপর আসি ভারতীয় নৌবাহিনীতে এর অন্তর্ভুক্তি বিষয়ে। সালটা 1976। INS 312 মেরিটাইম রিকনসেন্স স্কোয়াড্রন, যা INS রাজৌলি গোয়াতে অবস্থিত। ইস্টার্ন নেভাল কমান্ডের আওতায় নভেম্বর 18, 1976 INS হানসা গোয়াতে এই বিমানের কমিশন হয়। TU-142M পৃথিবীর হেভিয়েস্ট, ফাস্টেস্ট অ্যান্ড ফুললি টার্বোপ্রপ এয়ারক্রাফট। বন্ধুরা, তোমরা জেনে অবাক হবে, ভারতীয় নৌবাহিনীতে এই অদ্ভুত অপূর্ব সুন্দর প্লেনটি 3000 ঘন্টা ফ্লাই করেছে কোনোরূপ অ্যাক্সিডেন্টাল ঘটনা ব্যতীত। এরকম অনন্য নজির খুব কম এয়ারক্রাফটের সঙ্গেই আছে। যদি এর অপারেশনের দিকে আমরা একটু নজর দিই, তাহলে এ বিভিন্ন গুরুত্বপূর্ণ অপারেশনে অংশগ্রহণ করেছে। বিশেষ করে অপারেশন বিজয় 1998, অপারেশন পরাক্রম 2002, অপারেশন অ্যান্টি পাইরেসি 2011 প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয়ে এই TU-142M এয়ারক্রাফটটি বিশেষ পারদর্শিতার সঙ্গে তার নিজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
ফ্রেন্ডস, তোমরা সকলেই জানো, যন্ত্র হোক কিংবা মানুষ, প্রকৃতি হোক বা যাই কিছু, এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি হবে তা একদিন ধ্বংস অনিবার্য। সেই সত্যতা মেনে আমাদের এই অপূর্ব সুন্দর এয়ারক্রাফটটি তার দীর্ঘ 29 বছরের জার্নি শেষ করে আজ দাঁড়িয়ে আছে নিউটাউন থানার পাশে এই নবনির্মিত এয়ারক্রাফট মিউজিয়ামে। বর্তমানে আমরা এই প্লেনটির পরিবর্তে আমেরিকা নির্মিত বোয়িং P-8I এয়ারক্রাফটটি আমাদের নেভিতে ব্যবহার করা হচ্ছে। ফ্রেন্ডস, তোমাদের অবগতির জন্য জানিয়ে রাখি, তোমরা এই এয়ারক্রাফট মিউজিয়ামের ফিল্ডের মধ্যে অবশ্যই ছবি বা ভিডিও তুলতে পারো, কিন্তু এয়ারক্রাফটের ভিতরে কোনো প্রকার ছবি বা ভিডিওগ্রাফি করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই বন্ধুরা, সেদিকে খেয়াল রেখে অবশ্যই আমাদের দেশের জাতীয় নিরাপত্তা যাতে বিঘ্ন না ঘটে সেদিকে অবশ্যই তোমরা খেয়াল রাখবে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো আর এই অজানা তথ্যগুলোই বা তোমাদের কেমন লাগলো, অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কিন্তু। তো দেখা হবে নতুন কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।